হাই বন্ধু বান্ধৱীসকল, আশা কৰোঁ সকলোৱে ভালে আছে। আজিৰ ভিডিঅ'টো অলপ বেলেগ হ'ব, আনবক্সিং ভিডিঅ' হ'ব। আজিৰ ভিডিঅ'টোত মিক্সাৰ ভাষা থাকিব, সব ভাষাই থাকিব। চাচা চাচা বাড়িতে আছে না নাই রে লোকটা? ইউটিউবত ভিডিও বানানোর জন্য তামাম একটা জিনিস নিয়ে এসেছিলাম। আর চাচাটা কি ঘুম ঘুমেছি রে। ওই চাচা চাচা ওই চাচা কোনে কি ওরে সিওরি আছে? কি ঘুমাচ্ছি রে? টুপনি মনে নাই, রাতে টুপনি পড়া নাই। ইউটিউবত ভিডিও বানানোর জন্য দেখ কি নিয়ে এসেছো মেডা। দেখ কি আছে কি? চাও চাও দেখ একবার ভালো করে দেখ। কি বস্তু এইটো রে? খুলি চাবা লাগবো। কি বস্তু? এই বস্তুটা ইউটিউবত ভিডিও বানানোর জন্য নিয়ে আসা হয়েছে। একদম ইউটিউবত ভিডিও বানানোর জন্য এমন মজার জিনিস এটা, তাই এটা আনবক্সিং করা লাগে। তা ওই জন্য মুই এহলাই আনবক্সিং করম নাই। তা চাচা ভাতি যে একসাথে আনবক্সিং করি। ফ্লিপকার্টে অর্ডার করেছিলে না? হ্যাঁ হ্যাঁ। কিমান টাকা লইছে? এটা 4999 টাকা নিছে। বস্তুটা ভাল আছে। ভালে আছে। তেনেহলে আনবক্সিং করুন। হ্যাঁ তুমি করা মনে করো, মুই মানে ইমান না করো আর ওইগুলা। এটা আনবক্সিং কেমন দেবে করে মুই নিজে জানো না। চেষ্টা করো। চাও চাও মুই চাও। এ ফালে না। মন মাথাতে একটা বুদ্ধি ইচ্ছে। তো এটি থাকে মুই এলাই আসবে নিশ্চয়। আনবক্সিং করার জন্য বেহিরা অবশ্য আজকে। এই চাচা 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 এই দেখটা কি নিয়েছো? এই না না এটা কাটার জন্য এটা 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 আনবক্সিং করার কারণে কত লাগে না হয়, মোক বহুত ভয় লাগিছে। এত ভয় লাগছে? ভয় লাগিছে। এ এই গাঁৱৰ মানুহবিলাক এনেকা খালি পেকি দাও লই হয়, ভয় লাগে মোক। এইটা কাটার জন্য নিয়েছো। তাহলে আনবক্সিংটা তোমরা করো। মই নাপাও বাপ্পা, আপনি করেন। না জানে তাহলে মুই করুন নাকি? এই দে এনেকা কই নহয় নহয়, ফানি যাব। সব নষ্ট করিবা, এনেকা কই নহয়। এনেকা কেমন করি কেমন করি? এনেকা কই এনেকা কই লয়, এনেকা কই লয়। এনেকা কই এনেকা করবা লাগে। ও ফালিছে। ইয়া কি এইটো? চাও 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 দেখি ইয়েস চাচা এটা মোর এটা আইফোন অর্ডার দিছিলাম। আইফোন আছে নাকি? আইফোন নাকি এইটো? এইটো এই যে তুমি মাইক্রোফোন অর্ডার দিছিলা না? এইটো নহয়, এইটো আইফোন নাকি? আইফোন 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 আইছি। আইফোনও দেখি তোমার কপাল ভাল আছে। এ চাও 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 চাও। ইয়া ইমান তুই কেনকা চাক চাক বা। দেখ দেখ ও এই মাইক্रोफोन है, आईफोन নহয়, माइक्रोफोन। मैंने सोचा था आईफोन। नहीं नहीं, ये माइक्रोफोन है। माइक्रोफोन निकला। ये वीडियो बनाने के लिए माइक्रोफोन है। ओ बाप्पा इमान কি উদাস হ'ব নালাগে। এইটো তো লাগে, মাইক্ৰোফোন তো ভিডিও বনালে লাগে। আইফোন তো পিছত আহিব। আইফোন তো অর্ডার কৰিছিলা ন? এইটো আহা নাই, এইটো মাইক্ৰোফোন আহিছে। আইফোন তো পিছত আহিব। ঠিক আছে। এইটো তো লাগে ন? এতিয়া এইটো চাও কি বস্তু, কেনকা কি আছে কি নাই। ও এইটো হল ইয়াত লগোৱা, আৰু এইটো চাচা এইটো কি? এইটো এটা মোবাইলের পাছফালে লাগায় নাকি? পিছফালে লগাই দিয়া। হ্যাঁ। চাও চাও কেনকা কই। হ্যাঁ ও এনেকা কই লগাব লাগে। হ্যাঁ ঠিক আছে। চাকসুন চালাই চাচাই কি আছে? এটাতে ইয়ের বিষয়ে লেখা আছে নাকি? চাকসুন চাকসুন। ओप्पो वीवो और रियलमी फोन करने वालों को ওটিজি কানেক্ট, এইটো ওয়্যারলেস মাইক। এইটো মানে বহুত ভাল, এইটো ভিডিও বনোৱাৰ কাৰণে। টাচ চাৰ একো নাই, এইটো ইয়াত লগাই দিব লাগে আৰু এইটো মোবাইলত লগালে হৈ যাব। এতিয়া আমি এইটো মোবাইলত কানেক্ট কৰি চাও কেনেকা কৈ কানেক্ট কৰিব লাগে। চাচা তেনেহলে এইটো মই লগাই চাও নাকি? চাওক চাওক চাওক। ঠিক আছে চাচা। ও ইয়াত পালে আৰু লাইটিং পাইছে নেকি? লাইটিং পাইছে। রেড না? রেড কালার। সুন্দর, বহুত ভাল লাগিলে। বহুত ভাল লাগিলে। আৰু এতিয়া এইটো লগাই চাও। এইটো তাত লগাম, তাত ইয়াতে লগাব না? অন কৰি দিও। ইয়াতে লগাই, এইটো ইয়াতে লগাই, তাৰপিছত এনেকা কৈ ভিডিও বনালে হৈ গ'ল না? মজা আহিব। হাই বন্ধু বান্ধৱীসকল, এতিয়া এই যে ওয়্যারলেস যেটো মাইক আছে, ওটিজি কানেক্ট মাইক, এইটো মানে তাতে কানেক্ট কৰা হৈছে। এতিয়া এইটোৰে মানে ভয়েস যাই আছে। ভয়েসটো কেনেকা হয়
আপোনালোকে যদি ফেচবুক পেজত চায় তেনেহ'লে ফেচবুক পেজতো কমেণ্ট কৰি জনাব, যদি ইউটিউবত চায় ইউটিউবতো কমেণ্ট কৰি জনাব। তো এই মাইকটার যেটা ভয়েস মারা হল আর কি, ভয়েসটা বিরাট সুন্দর শোনা যায় মাইকটার। তো বন্ধুরা, তা আমার এই বস্তুটা কানেক্ট করা হল মোবাইলের লগত। তা এর আগত আমরা যেগুলো ভিডিও বানালাম ওগুলো মাইক ছাড়া ভিডিও বানাছি, তা ওগুলোর ভয়েস কেমন শোনা যায় আর বর্তমানের ভয়েসটা কেমন শোনা যায় তোমরা কমেন্ট করে নিচে জানিয়ে দিবেন। আর যদি ভাল লাগে তাহলে আমাকে কমেন্ট করে কবেন যে বস্তুটা ঠিক ভালোই আছে, তা আমরা আরো চেষ্টা করবো আর কি ভাল ভাল জিনিস। তো এই ভিডিওটা দুইটা ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, একটা ফেসবুক পেজে ছাড়া হবে। তা একটা ইউটিউব চ্যানেলের নাম হল শিলা রায় প্রোডাকশন, আর মোর ফেসবুক পেজটার নাম হল সামিনুর ফ্রম বিটিসি, সবাই জানেন। ইউটিউব চ্যানেলটার নামও সামিনুর ফ্রম বিটিসি। তা সবাই আর কি লাইক ফলো করে দেন, যে লাইক ফলো করে দেন তাহলে আমরা সদা নতুন নতুন ভিডিও বানাবো আর কি। আর কেমন কেমন মানে শোনা গেল মানে এই ওটিজি মাইকটা তোমরা কমেন্ট করে জানান। তো বন্ধুরা ফাইনালি এই বস্তুটা আমার রেডি করা হল, সেটিং করা হল। আগত তো অন্য এমতে ডাইরেক্ট মোবাইলে রেকর্ড দিয়ে ভিডিও বানালাম, এলা এই বস্তুটা ফিটিং করার পাছত এটা দিয়ে রেকর্ড করি আছি। তা কোনটার রেকর্ড কি রকম শোনা যায় তোমরা কমেন্ট করে নিচে জানাই দিবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিও ভাল লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাছত নোটিফিকেশন মারার পাছত অল যেটা আছে ওটাই টিভি থুবেন, যাতে আমরা কোনো ভিডিও যদি আপলোড করি তাহলে তোমরা ভিডিও পাবেন। সো বাই বাই, থ্যাংক ইউ সো মাচ।